আসসালামু আলাইকুম। আজকে আমি হুয়াই অনু নিয়ে কাজ করতেছিলাম। তো হুয়াই অনু কাজ করতেছি, এটা লস প্রবলেম ছিল। এখন আমাদের পনটাও পাইছে, ল্যান্ডটাও পাইছে। হ্যাঁ, এখানে আমার দুইটা বোর্ড নষ্ট আছে। এটা হলো অনু। সো আমি অনু নিয়ে কাজ করতেছিলাম যে আসলে অনুগুলো কী সমস্যা হচ্ছে, কেন কাজ করতেছে না। আমি সেটা যেটা আমি আসলে সব কিছু রিভিউ দিয়ে থাকি, এই জন্যে আসলে এখানে ভিডিওটা করা। এই তো অনুটা রান হয়েছে। আমি আর একটা অনু আপনাদেরকে দেখাই, সমস্যাটা একটু ফাইন্ড আউট করে দেখাই এবং কাজ করে দেখানোর চেষ্টা করব যে কতদূর কী আপডেট হয়েছে। আমি দেখব অনুটার কী প্রবলেম হচ্ছে। পাওয়ার দিয়ে দিয়েছি। এটা আমাদের ফোন লেখা চলতেছে। আমি একটু ফোন দিচ্ছি। এটা ফোন দেওয়ার পরও আমার কিন্তু এখানে ফোন পায় নাই। ঠিক আছে, মানে ফোন পায় নাই। যদি আমি ল্যান দিই, এই লেন খুলে আমি যদি ওখানে দিই তাহলে কী হয়, আমার ল্যান্ডটাও কিন্তু ল্যান্ড পাইছে, কিন্তু পন লস দেখাচ্ছে। আমি এটা খুলে প্রথমে আমি দেখব যে এটার পন লাইনটা কোথায় যায়। এই তো পন হয়ে গেল। একটু পন এদিক দিয়ে পন লেজারটা এসে এই পন সেক্টরে, মানে এই চিপে এসে হিট করে। আমি দেখবো এখানে কোনো চিপ বা কোনো এটা মেন মানে আইসি বা পনের মেন চিপ, এবং এখানে অনেকগুলো ক্যাপাসিটার আছে। আমি এগুলো দেখবো যে আসলে কোনটার কী সমস্যা। ঠিক আছে, যেহেতু মোবাইল ধরে কাজ করা যাবে না, আমি একটু পুশ করে দিয়ে রাখলাম। প্রথমে আমি থিনার বা স্পিড দিয়ে আমি আগে বোর্ডটাকে ক্লিন করে নেব, তাতে যাতে আমি চিপগুলো ভালোভাবে দেখতে পারি, লাইনগুলো ভালোভাবে বুঝতে পারি। আমি প্রথমে এখানে একটা হিট টেপ দিয়ে রাখছি। আমি এই চিপটাকে ভাসাবো, তারপর যদি না হয় আমি চিপটা চেঞ্জ করে দেবো। আচ্ছা, আমি হিট দিয়ে এটাকে খুব ভাসায় দেবো। মানে যদি কোনো বলের সমস্যা থাকে ও নিজে নিজে লাগাই যাবে। আমি মেন চিপটাও একটু হিট দিয়ে ভাসায় নেব। বোর্ডটি ঠান্ডা হওয়ার পরে ফাইনালি আমি পাওয়ারটা দিয়ে চেক করব যে আসলে কাজটা হয়েছে কিনা। ফাইনালি আমি বোর্ডটা লাগানোর পরে যখন পন দিয়েছি, অনেক পরে আমার পন লাইটটা চলে যাচ্ছে। সো আমি এখন যদি এখানে ল্যান্ডটা দিয়ে দেখি কি কন্ডিশন, কি অবস্থা। এটা আমি ল্যান্ডটা দিলাম। ল্যান্ডটা তো আগেও পাইছিল, এখন ইনশাল্লাহ পাবে। এই তো আলহামদুলিল্লাহ কাজটি সাকসেস হয়েছে। এর পরবর্তীতে যদি আদার্স কোনো সফটওয়্যার ইস্যু থাকে, আমরা ওটা সফটওয়্যার দিয়ে দেখব। এট ফার্স্ট আমরা হার্ডওয়্যারটা সলিউশন করে নিলাম। থ্যাংক ইউ সবাইকে।